আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা নাসরিন। ফারহানা ফ্যামিলি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকের পর্বে আমি হাজির হলাম ব্রয়লার মুরগি দিয়ে কিভাবে রোস্ট তৈরি করতে হয় সেই রেসিপিটি নিয়ে। চলুন তাহলে দেখে নিই। ব্রয়লারে রোস্ট করার জন্য 1.5 কেজি সাইজের একটা মুরগি নিয়ে নিলাম, আর মুরগিটাকে ভালোভাবে রোস্টের সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এই ব্রয়লারের টুকরোগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে করে ভালোভাবে লবণটা এর গায়ে ঢুকে যেতে পারে। এখন আমি রোস্টের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী। এগুলাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর সেখান থেকে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন রোস্টের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। সেই জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই, আর সেই সাথে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ বাদাম বাটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা 1 টেবিল চামচ পরিমাণ রোস্টের মশলা, আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ টমেটো সস। এখন সমস্ত মশলাগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এখন এগুলোকে এক সাইডে সরিয়ে রাখছি, আর এইভাবে আগে থেকে মশলাকে রেডি করে নিলে রোস্ট রান্না করতে সহজ হয়। এখন ব্রয়লার মুরগির পিসগুলোকে আমি ভেজে নিচ্ছি। সেই জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1/2 কাপ পরিমাণ নর্মাল রান্নার রেগুলার তেল দিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে এক এক করে ব্রয়লার মুরগির পিসগুলা দিয়ে দিচ্ছি। ব্রয়লারের পিসগুলোকে আমি উল্টে পাল্টে হালকাভাবে ভেজে নিচ্ছি। এখন আমি রোস্টগুলোকে রান্না করে নেব। সেজন্য চুলাতে একটা হাঁড়ি বসাই নিলাম, আর এর মধ্যে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘিটাকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা দারুচিনি আর 2টা সবুজ এলাচ। এখন একটা এর মধ্যে দিচ্ছি তেজপাতা, আর তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ আর গরম মশলাগুলোকে হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ বাটাকে দিয়েও নেড়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ বাটার গন্ধটা দূর হয়ে যায়। পেঁয়াজ বাটাকে ভালোভাবে আমি ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সে আগে থেকে তৈরি করে রাখা মশলাগুলা। এখন মশলাগুলোকে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধ না থাকে। যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু রোস্ট খেতে আর ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেলটা ভেসে আসছে। স্কিনে একটু ভালোভাবে লক্ষ্য করুন, মশলার উপরে কিন্তু তেলটা ভেসে আসছে। রোস্টের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির পিসগুলা। এখন এই মুরগির পিসগুলাকে ভালোভাবে নেড়েচেড়ে মিনিট 10 কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10 পিস সবুজ কাঁচামরিচ, আর কাঁচামরিচের মাথাগুলোকে আমি একটু একটু করে ছিঁড়ে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ, আর এই দুধের সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখন এই দুধটাকে দিয়ে মুরগির সাথে ভালোভাবে নেড়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি এই মুরগির পিসগুলোকে মিনিট 5 আবারও কষিয়ে নিচ্ছি। মুরগির রোস্টগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়ার জল, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি, আর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রেখে দেব দমে। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন তৈরি হয়ে গেল ব্রয়লার মুরগির রোস্ট।
সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো এখানে। আল্লাহ হাফেজ।